আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো রোজকার মতো বিডি বার্ডস লাভারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদি হাসান আবার হাজির হয়েছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকের বিষয়টা হচ্ছে বাজরিকা পাখির ডিম কেন দেয় না। বাজরিকা পাখির ডিম না দেওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকে। তো ভিউয়ার্স, সামনে ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে। আশা করি সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল টপিক্সে যাওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, বাজরিকা পাখির ডিম না দেওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম কয়েকটা কারণ হচ্ছে বাজরিকা পাখির ছেলে মেয়ে ঠিক না হওয়া, খাঁচার সেট আপ ভালো না হওয়া, এবং বাজরিকা পাখি হয়তো বয়সের কম বেশি। তাছাড়াও আরও একটি উন্নত কারণ হচ্ছে বাচ্চা অবস্থা থেকেই বাজরিকা পাখির খাঁচাতে হাঁড়ি দিয়ে রাখা। তো ভিউয়ার্স, চলুন বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত হই। যারা নতুন ব্রিডার তাদের জন্য এটা জানা খুবই দরকার, আর যারা পুরাতন ব্রিডার তারা এই বিষয়গুলো সম্বন্ধে অবগত রয়েছেন। তো ভিউয়ার্স, বাজরিকা পাখির বয়স চেনাটা খুব একটা মূল্যবান বিষয়। বাজরিকা পাখির এই পোষার সময় আমরা যারা নতুন ব্রিডার হই তারা পাখি কিনতে গেলে অনেকে ট্রিম সাইজ বলে বাচ্চা পাখি নিয়ে আসি, এবং অনেকে আবার অতিরিক্ত বয়স্ক পাখি নিয়ে আসি যেটা সহজে ডিম দিতে চায় না। আর পাখির দোকানে গেলে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতারণা করা হয়। তো সেই জন্য বাজরিকা পাখির বয়সটা অন্যতম। বাজরিকা পাখি পুষতে গেলে অবশ্যই আমাদেরকে পাখির বয়স জানতে হবে, কারণ একটা পাখি 6 মাস বয়সে নিউ অ্যাডাল্ট হয় এবং 8 মাস বয়সে রানিং হয়। আর পাখি রানিং হওয়ার পরেই ডিম দেয়। অনেক ক্ষেত্রে 6 মাসে পাখি ডিম দিয়ে থাকে। তো ভিউয়ার্স, বাজরিকা পাখির যদি আপনি ডিম পেতে চান অবশ্যই আপনার সে পাখির বয়স 6 থেকে 8 মাসের মধ্যে হতে হবে। দ্বিতীয় কারণ, বাজরিকা পাখির ছেলে মেয়ে নাচে না। বাজরিকা পাখির যদি 2টা ছেলে অথবা 2টা মেয়ে একসাথে রাখেন সে পাখি ভাই কখনোই ডিম দেবে না। সো আপনাদেরকে বাজরিকা পাখির ছেলে এবং মেয়ে সঠিকভাবে চিনতে হবে এবং জোড়া দিতে হবে। এই বিষয়ে আমার চ্যানেলে এর আগেও একটা ভিডিও করা আছে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। আমি এর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তারপরের বিষয়টা হচ্ছে বাজরিকা পাখির খাঁচা সেট আপ। বাজরিকা পাখির যদি খাঁচা সঠিকভাবে সেট আপ না দেওয়া হয় এবং বাজরিকা পাখি যদি মনে করে যে না তারা সুরক্ষিত না, সেক্ষেত্রে বাজরিকা পাখি ডিম দেয় না। বাজরিকা পাখির খাঁচা সেট আপটা সঠিক সম্পূর্ণ নিয়মে করতে হবে এবং তাদেরকে একটা সুরক্ষিত জায়গায় রাখতে হবে। বাজরিকা পাখি রাখার পর তার খাঁচার সামনে অতিরিক্ত পরিমাণে যাওয়া যাবে না, যাতে সে নিজেকে বিপদ বলে মনে করতে পারে। আর যদি বাজরিকা পাখি মনে করে তার বিপদও রয়েছে, সেক্ষেত্রে বাজরিকা পাখি ডিম দেবে না। সুতরাং বাজরিকা পাখির বাসস্থান একটা সুরক্ষিত পরিবেশ দিতে হবে। সবশেষ ব্যাপারটা হচ্ছে বাজরিকা পাখির বাচ্চা অবস্থাতে খাঁচায় হারিয়ে দেওয়া। হ্যাঁ ভিউয়ার্স, অনেকে বোঝে না, তাই নতুন অবস্থাতে যারা পাখি পোষা শুরু করে তারা পাখি কিনে আনে নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি চিনতে না পারায় কোনো রকম একটা কালার জোড়া দিয়ে দেয়, তারপরে তার খাঁচার মধ্যে হাঁড়ি দিয়ে দেয় এবং তারা অপেক্ষা করতে থাকে পাখি হাঁড়িতে ঢুকছে, কবে ডিম দিবে। এরপরে যখন বাচ্চা পাখি হয় সেটা রানিং হইতে পাখি পোষার ধৈর্যটাই নষ্ট হয়ে যায় বা ডিমের আশাটা হারিয়ে ফেলে। তারপরে তারা পাখি জগৎ থেকে বাইর হয়ে যায়। সো ভিউয়ার্স, আমি আপনাদের সকলকে বলবো কখনোই বাচ্চা পাখিকে হাঁড়ি দেবেন না। তার পেছনে আরও বেশ কয়েকটি কারণ হচ্ছে, একটা বাচ্চা পাখি যখন ছোটো থেকে হাঁড়ির মধ্যে থেকে অভ্যস্ত হবে, তখন যে সে পাখিটা যদি রানিং অবস্থায় আসে, সেক্ষেত্রে মেল পাখিটা যখন ফিমেল পাখিটাকে ব্রিডিংয়ের জন্য তাড়া দেবে, তখন ফিমেল পাখিটা অনায়াসে যে হাঁড়ির মধ্যে ঢুকে যাবে। আর হাঁড়ির মধ্যে যাওয়ার কারণে মেল ফিমেল একটা সম্পূর্ণ ব্রিডিং করতে পারবে না, আর ব্রিডিং ছাড়া কখনোই বাচ্চা সম্ভব না। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের সকলকে আমি বোঝাতে অবগত হয়েছি যে কোন কোন কারণে বাজরিকা পাখি ডিম বাচ্চা করে না। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন, কোন কোন বিষয়ে পাখি সমস্যা হইলে পাখি ডিম বাচ্চা করে না। তাছাড়া একটা সমস্যা পাখির পুষ্টিগত সমস্যা, এর জন্য পাখিকে বিভিন্ন প্রকার মেডিসিন দিতে হয়। সেই বিষয়েও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। পরিশেষে একটাই কথা, যদি আমার এই কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন। আসলে এই লাইকের কারণে আমাদের ভিডিও করার আগ্রহটা বাড়ে, আমরা অনুপ্রেরিত হই। সো ভিউয়ার্স, আজকে এই অবধি, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি বার্ডস লাভারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।